আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আজকে ভিডিওতে দেখাবো আমরা কক্সবাজারের লাস্ট ডে দিনের বেলায় কি করলাম। হোটেল থেকে বের হয়ে দেখি আকাশটা খুবই মেঘলা। সমুদ্র দেখতে দেখতে আমরা প্ল্যান করলাম যে আমরা যাব হিমচরিতে। হিমচরিতে গিয়েই আমরা এত সুন্দর সুন্দর স্টলের কি আছে না আছে সব দেখা শুরু করলাম। ভ্যারাইটিস ছিল অনেক, আর আইটেমসগুলো নিয়ে স্পেসিফিকভাবে বলবো না, কক্সবাজারে যা থাকে তাই, কিন্তু যেভাবে সাজানো আমার কাছে খুবই ভালো লাগলো, দেখতে খুবই সুন্দর। হিমচরিতে প্রবেশ করার টোটাল প্রাইস হচ্ছে 23 টাকা। যেহেতু আমরা যেদিন গেলাম আকাশটা খুবই মেঘলা মেঘলা ছিল, যে কোনো টাইমে বৃষ্টি পড়তে পারতো। সো যখন আমরা পাহাড়ে উঠতাম তখন যদি বৃষ্টি নামা শুরু করে তো একদম ঝামেলা লেগে যেত, এই জন্য আমরা যেতে পারিনি। তবে একটু ঘুরে দেখলাম। ওয়াটারফলে পানি ছিল সারপ্রাইজিংলি, আর অনেকেই একদম সামনে চলে গিয়েছে দেখা যাচ্ছে। ভালোই ভিড় ছিল। বলতে না বলতেই বাতাস ছাড়লো, ইট মিনস যে বৃষ্টি পড়বে। অলমোস্ট এই যে টুকটুক করে পড়ছে, এখন নেমে গেল ঝুম বৃষ্টি। আমরা যদি পাহাড়ের উপর এখন থাকতাম কি হতো? যেহেতু অনেক বৃষ্টি, আমরা বসে বসে এই যে পেয়ারা মাখা, জাম্বুরা মাখা, আর এই যে আনারকুলি, পাহাড়ি আনারকুলি, ওটা আমরা বসে বসে খাই, টেস্ট করি। টক ঝাল মিষ্টি একটা কম্বো এই সুন্দর ওয়েদারে। বৃষ্টি থামার কোনো নাম নাই, এজন্য বৃষ্টি চলাকালীনই আমরা বের হয়ে যাই আর এই ডাব খাওয়া শুরু করি। ডাবের দাম অনেক বেশি, বাট ইট ওয়াজ টেস্টি। অপোজিটেই এই দোকানে ভাজা পোড়া, মুড়ি মাখা এগুলা সেল করছিল, আমরাও নিলাম, আর খেতে ভালোই মজা ছিল। ওদের দোকানে এটা একটা সাইনবোর্ড। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখাবো স্ট্রিট ফুড। সো স্টে টিউনড। আল্লাহ হাফেজ।